हरे कृष्णा बंधुरा आपनादेर सबाइके आदर प्रणाम आमार नाम हरिदास इस्कन मायापुरे थाकि आपनादेर सबाइके स्वागत जानाच्छि आजकेर श्रीखोल पाठे। ताहले बंधु आजके आमरा श्रीखोल पाठे कि शिखबो? आजके आमरा शिखबो नगर कीर्तनेर जन्य झुमुर ताल। धैर्यपूर्वक भिडियोटी शेष अब्दि देखुन। आशा करब भूलें ना चैनल सब्सक्राइब कर दें। बंधुरा आपनारा भिडियोते कमेंट कर रिक्वेस्ट कर कि नगर कीर्तने झुमुर ताल की बजाब। आजकेर मंत्र अतिरिक्त सहज सरल मंत्र शिखते 5 मिनट लागबे। आजकेर मंत्र भालो करे शिखे जान। अनेक अनेक गानेते कीर्तने बाजाइते पारबेन। मंत्रटी एसे जाच्छे देखुन। प्रथम स्टेप धा धिना धिनी ताग धिटिता। द्वितीय स्टेप एक थिटिता एक थिटिता। एई मंत्रटी मध्यम गति द्रुत गति व्यवहार करते पारबेन। प्रथमे मंत्रटी मने राखबेन, तारपरे मंत्रटी मुखे बोलबेन, तार साथे हाते ताली दिए। मध्यम गति एवं द्रुत गति मुखे मंत्र बोले तार साथे हाते ताली दिबेन। आसुन आमी मंत्रटी बोले हाते ताली दिए मध्यम गति एवं द्रुत गति बाजिए देखाच्छे। ध्यान पूर्वक सुनुन। प्रथमे मध्यम गति धा धिना धिनी ताग धिटिता एक थिटिता एक थिटिता। धा धिना धिनी ताग धिटिता एक थिटिता एक थिटिता। एई होलो मध्यम गति। आर द्रुत गति यार डबल। धा धिना धिनी ताग धिटिता थिटिता थिटिता। धा धिना धिनी ताग धिटिता थिटिता थिटिता। धा धिना धिनी ताग धिटिता थिटिता थिटिता। तो बंधु आसुन प्रथम स्टेप आमरा शिखब। प्रथम स्टेप धा धिना धिनी ताग धिटिता। धा एकटा आंगुलि माझखाने उड़िए धा एक साथे बाजाबेन। धा यार परे धिना धी ना तार परे धिनी धी अन्नी। तीनटे आंगुली हल्का करे रेखे बाजाबेन। एटा हबे नी। ताले आमरा कतटुक शिखलाम? धा धी ना धी नी। यार परे शिखबो ताग धिटिता। ता एकटा आंगुली माझखाने उड़िए बाजाले दुटो शब्द हय। कि हय? ता एवं ना। ख्याल थाकबे। हाँ यार परे आमरा कि शिखबो? ताग धिटिता। एई जे ता आर ग एई तीनटे आंगुली एई माझखाने एई रकम करे बाजाबे। एई एई एईटा हबे ग। ताले ताग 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 हलो। यार परे शिखबो धिटिता। एई धिटिता किभाबे बाजाबेन? एकटा आंगुली माझखाने चेपे। कि बोललाम? एकटा आंगुली माझखाने चेपे धा एक साथे बाजाबेन। एइटा हबे धि। तारपरे तीनटे आंगुली माझखाने चेपे। एइटा हबे टी। तारपरे ता। एई छिलो प्रथम स्टेप। कि छिलो? आसुन धीरे धीरे बाजिए देखाच्छे। धा धी ना धी नी ता गो धी ती ता। यार परे आमरा शिखबो द्वितीय स्टेप। एक थिटिता एक थिटिता। एक माने खाली आ थिटिता। ए थिटी किरकम बाजबे? एकटा आंगुली
মাঝখানে চেপে এইরকম থাপ একসাথে বাজাবেন। কি হবে? থি হবে। এই যে থি, তারপরে টি, এই তিনটে আঙ্গুলি মাঝখানে চেপে টি, তাহলে এক থিটি তা, এক থিটি তা হলো। এই যে এক, এটা বলতে লাগবে না, মনের মধ্যে একটা আইডিয়া করবেন, থিটিতা থিটিতা, এটা হলো এক থিটিতা থিটিতা, এইরকম ভাবে বলা শিখবেন। তো বন্ধু, এইবার আসুন সম্পূর্ণ মন্ত্র বাজিয়ে দেখাচ্ছে, ধৈর্যপূর্বক দেখুন বাড়িতে বসে কিভাবে অভ্যাস করবেন। ধা ধিনা ধিনি তা গ ধিটি তা, এক ধিটি তা, এক ধিটি তা, ধা ধিনা ধিনি তা গ ধিটি তা, এক ধিটি তা, এক ধিটি তা। এই মন্ত্র যখন নগর কীর্তনে বা কোনো মহামন্ত্র কীর্তনে বা ভজনে যখন ব্যবহার করবেন, মধ্যম গতি এবং দ্রুত গতি ব্যবহার করবেন। তাহলে আসুন মধ্যম গতি বাজালে শুনতে কিরকম লাগে, ধ্যান পূর্বক শুনুন। ধা ধিনা ধিনি তা গ ধিটিতা, এক ধিটিতা, এক ধিটিতা, ধা ধিনা ধিনি তা গ ধিটিতা, এক ধিটিতা, এক ধিটিতা। আপনাদেরকে শিক্ষা দেবার জন্য এক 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 কি এইরকম আপনাদেরকে খালি করে দেখাচ্ছে, কিন্তু যখন বাজনা শিখে যাবেন এইগুলো বলতে লাগবে না বা এইরকম দেখাইতে লাগবে না। তাহলে কিরকম শুনতে লাগবে? ধা ধিনা ধিনি তা গ ধিটিতা, এক ধিটিতা, এক ধিটিতা, ধা ধিনা ধিনি তা গ ধিটিতা, এক ধিটিতা, এক ধিটিতা। এইটাকে যখন দ্রুত গতি বাজাবেন, ধা ধিনা ধিনি তা গ ধিটিতা, তাহলে বন্ধু এইবার আপনাদের প্রশ্ন থাকবে, নগর কীর্তনে একটা গান আছে যেরকম আমরা প্রায় শুনতে থাকি, এখন হয়তো কেউ গায় না কিন্তু পূর্বকালে গান হতো কিরকম? প্রেম দাতা নিতাই বলে গৌর হরি হরি বল, হরি বল হরি বল, হরি বল হরি বল, প্রেম দাতা নিতাই বলে গৌর হরি হরি বল, এই টাইপে। না হলে যে কোনো ভজনে বা মহামন্ত্র কীর্তনেও ব্যবহার করতে পারবেন। তাহলে আসুন, প্রেম দাতা নিতাই বলে গৌর হরি হরি বল, হরি বল হরি বল, হরি বল হরি বল, প্রেম দাতা নিতাই বলে গৌর হরি হরি বল, এই। যদি ভজনে হয় তাহলে এই নদিয়া গোদ্রুমে, হে নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন, নদিয়া যে নাম হট জীবের কারণ, নদিয়া নদিয়া গোদ্রুমে, এই হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, না হলে মহামন্ত্র, হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। প্রথমে মন্ত্রগুলো শিখুন, ভালো করে ভিডিওটি দেখবেন, ধীর সুস্থ ভাবে একটা একটা অক্ষর আগে বাজাইতে চেষ্টা করবেন, বুঝবেন এই অক্ষরগুলো বাজাইতে গিয়ে হাতের রঙ্গভঙ্গি কিরকম হয়। প্রায় ছাত্ররা কি করে, আমি যখন একটা একটা করে শিক্ষা দেই ও মনে করে এইগুলো আমার ধর্ম না, এইভাবে আমি বাড়িতে বাজাইতে পারবো না, কেন? ধৈর্য শক্তি নাই, খালি এইগুলো দেখব। আর বাজাবো কি বাজাবো বাড়িতে? গানেতে কিরকম বাজবে, ডাইরেক্ট গানের লয়েতে বাজাইতে চেষ্টা করব। এইরকম হয়, কোনো দিন জীবনে হবে না। তাহলে
স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে বাজনাগুলো শিখলে তার রস পাওয়া যাবে। তাহলে সেই ব্যক্তি জীবনে ভালো সুন্দরভাবে গানেতে বাজাইতে পারবে। বন্ধু, এইখানে ছিল আজকের শ্রী খোল পাঠ। কেমন লাগলো ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যদি আপনি মনে করছেন আমার শিক্ষা সমাজে উপকৃত হচ্ছে, আপনি উপকৃত হচ্ছেন, তাহলে চেষ্টা করবেন এই ভিডিওটি শেয়ার করে দেবেন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ ইয়ার মধ্যে। যদি আপনি শেয়ার করেন, আপনার মাধ্যমে বহুগুলে ভক্ত এই সরল বিদ্যা শিখে ভগবানের সেবা করতে পারবে। যদি আপনি ইচ্ছা করছেন আমার কাছে শ্রী খোল পাঠ শিখবেন, তাহলে বাড়িতে বসে শিখতে পারবেন। কিভাবে? অনলাইন ক্লাস মাধ্যমে। আপনারা দেখছেন স্ক্রিনতে আমার নম্বর এসে যাচ্ছে, এইটি হলো হোয়াটসঅ্যাপ নম্বর, লিখে জানাবেন যদি আপনি শ্রী খোল পাঠ শিখতে চান। সবাইকে ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময়। আপনি ভিডিওটি দেখে আমাকে উপকৃত করলেন। আমার আশা, ভালো করে শিখুন, ভগবানের সেবা করুন। সবাইকে ধন্যবাদ, সবাইকে প্রণাম। হরে কৃষ্ণ।